মা, কেমন আছো তুমি? চিঠির আগে প্রিয় কিংবা শ্রীমতী বসাতে বড্ড ন্যাকামো লাগলো। অবাক হচ্ছ তাই তো? ফোন থাকতে হঠাৎ চিঠি কেন? থাক না, আজকে আধুনিকতা আবার একটু পুরনো হই। সারাদিন কাজকর্মের পর পিয়ন এসে যখন তোমাকে চিঠিটা দেবে, তখন তোমার গায়ে কাটা দেবে। আমি জানি, সবার আগেই বলে দিই, কলকাতার ভাড়া করা ফ্ল্যাটে আমি আর 4জন বন্ধু মিলে দিব্যি আছি। হ্যাঁ, কাজের চাপ একটু বেশি, তবে তোমার কথা মতো খাওয়া দাওয়াটা ঠিকঠাকই করছি। অফিস থেকে ফিরেছি, বাইরে বৃষ্টি হচ্ছে, বিছানার ওপরেই ল্যাপটপটা খোলা অবস্থায় রাখা। চিঠি লিখতে লিখতে কাপের কফিটা ঠান্ডা হয়ে গেছে বোধহয়। জানো মা, ছোটোবেলাটাকে বড্ড মিস করছি। কালকে রাতে আমাদের ফ্ল্যাটের সব থেকে উঁচু ছাদে বসে আকাশের দিকে তাকিয়েছিলাম। এই তো 2 দিন আগেই কেমন স্নান করে স্কুলের ড্রেস পরে স্কুলে ছুটতাম। জানো মা, টিফিন বক্সের গন্ধটা এখনো নাকে লেগে আছে। তারপরই তো কলেজ, প্রেম, ভালোবাসা, বিচ্ছেদ, তোমাকে জড়িয়ে ধরে কান্না করা। জানো মা, আজকে খুব কান্না পাচ্ছে, কারণ জানি না, হয়তো সময়ের থেকে ব্যস্ত হতে গিয়ে কাছের মানুষগুলোকে সময় না দিতে পারার জ্বালা আমাকে আঁকড়ে ধরেছে। আমার অনেক বন্ধু, অনেক বান্ধবী, তবে যখন আমার 104 ডিগ্রি জ্বর, তখন তোমার মতো কেউ আমার কপালে জ্বর ন্যাকড়া দেয় না মা। রাতে যখন না খেয়ে ঘুমিয়ে পড়ি, তখন তোমার মতো কেউ আর ডেকে আমাকে খাওয়ায় না। স্কুলে যখন যেতাম, বাবা তোমাকে না জানিয়ে আমার পকেটের টাকা ভরে দিত। আজ অফিসে যাই, মাসের শেষে মোটা টাকার মাইনেও পাই, কিন্তু বাবার দেওয়া সেই 10 টাকার মজাটা কোথায় যেন হারিয়ে গেছে। আমি আর লিখতে পারছি না, এক ঝাঁক কঠিন বাস্তব আমাকে ঘিরে ধরেছে। পুরো ফ্ল্যাটে আমি একা, একটু বাদেই রুমমেট আসবে, মদ আনবে, তারা খাবে, আমাকে খাওয়াবে। আমাকে বাঁচাও মা, আমি হারিয়ে যাচ্ছি। তোমার ছেলে স্বপ্ন দেখার জন্য মাটিতে পা না রেখে আকাশে উঠতে গিয়েছিল। আজকে একটু মাটির দরকার, আজকে মা তোমাকে দরকার। আমি জানি তোমার চোখে জল, আমি এও জানি তোমার বুকের বাম পাশে 10 মাস 10 দিনের সেই কষ্টটা আটকে আছে। তোমার অবাক লাগছে না মা? 2 দিন আগে আইনির প্রাইভেসি বলা ছেলেটা আজ তোমাকে চাইছে। বলছে ওরা বোধহয় চলে এসেছে, বুঝলে। বাইরে কলিং বেলের আওয়াজ হলো। ভাবছি আজকে একটু বৃষ্টি ভিজবো, কাল থেকে আবার অফিস, আবার কলকাতার রাস্তায় জ্যাম, আবার প্রচণ্ড গরমে গাছতলা থেকে এসিতে ঢুকে যাওয়া। তোমার ছেলে আজকে বড় হয়েছে মা, অনেক বড় হয়েছে।